সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ফিজিওলজিক্যাল স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমাদের বুঝতে হবে যে এই যে হার্ট সাউন্ড আমরা বলি যে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, আমাদের ফার্স্টে বুঝতে হবে যে হার্ট সাউন্ড আসলে কিভাবে তৈরি হয়। আমরা তো ইন জেনারেল একটা কথা বলি যে ভালভ ক্লোজ হলে হার্ট সাউন্ড তৈরি হয়, কিন্তু ভালভ যখন ক্লোজ হয় তখন এক্স্যাক্টলি ভালভের সেখানে কি ঘটে যে আমার একটা হার্ট সাউন্ড পাচ্ছি। ওকে, এই জিনিসটা বোঝার পর তারপর আমরা দেখবো যে কেন ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হয়, সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয়। তারপর আমরা দেখবো যে কেন ফার্স্ট হার্ট সাউন্ডে কোনো স্প্লিটিং আমরা সাধারণত পাই না নর্মাল কন্ডিশনে, যেহেতু আমরা ফিজিওলজিক্যাল স্প্লিটিং পড়ছি এখানে। সো এই জিনিসগুলো আলোচনা করার পর তারপর আমরা যাবো যে সেকেন্ড হার্ট সাউন্ড কেন স্প্লিটেড হয়, মানে আমরা সেকেন্ড হার্ট সাউন্ডের কম্পোনেন্ট কি দেখবো এবং দুইটা কম্পোনেন্ট গুলোকে কেন আমরা আলাদা করে শুনতে পাই কোন কন্ডিশনে। ওকে, তো ফার্স্টে আমাদের ডিসকাশনের টপিক হচ্ছে হার্ট সাউন্ড কিভাবে তৈরি হয়। আমরা তো বলি যে হ্যাঁ, যখন ভালভ ক্লোজ হয় তখন হার্ট সাউন্ড তৈরি হয়। এখন কেন ভালভ ক্লোজ হলে কি এরকম হয় যে হার্ট সাউন্ড তৈরি হয়? ভালভ দুইটা, আমরা যারা অ্যানাটমি পাশ করে এসেছি, তো আমরা কিন্তু হার্টের এরকম ক্রস সেকশন দেখেছি। সেখানে এই যে ভালভ গুলো, এরা কিন্তু মেইনলি কার্ডিয়াকের যে একদম ইনার লেয়ার, দ্যাট ইজ এন্ডোকার্ডিয়াম দিয়ে এরা কাভার থাকে, আর ভিতরে থাকে হচ্ছে মায়োকার্ডিয়াম। সো এন্ডোকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এরা কিন্তু এক ধরনের মাসেল, ওকে, কার্ডিয়াক মাসেল। এখন এই মাসেল যদি একটার একটার সাথে ধাক্কা খায় তাহলে কিন্তু আসলে কোনো সাউন্ড হওয়ার কথা না। অ্যাকচুয়ালি এই ভালভের কাস্প গুলো যখন একটার একটার সাথে হিট করে, একজন একজনের সাথে লাগে, তখন এই যে একজন আরেকজনের সাথে ধাক্কা খাচ্ছে, এই জন্য কিন্তু আমাদের হার্ট সাউন্ড তৈরি হয় না। প্রথম কথা হচ্ছে এটা আমাদের জানতে হবে। সো এই যে আমরা দেখতেছি যে না, বলি হ্যাঁ, যদি এখন আমাদের এইখানে লেফট ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করে, তাহলে এদিক দিয়ে ব্লাড রিগার্জিটেশন করতে যাবে, কাছ বা লিফলেটের উপর প্রেসার দিবে, তখন এটা সোজা হয়ে যাবে, এটা সোজা হয়ে যাবে, তখন ভালভ বন্ধ হবে। এই যে ভালভটা বন্ধ হলো, ব্যাপারটা এরকম না যে এই দুইটা কাজ একটা একটার সাথে ধাক্কা খাওয়ার কারণে হার্ট সাউন্ডটা তৈরি হয়েছে। কেন হার্ট সাউন্ডটা তৈরি হয়? যখন এদিকে ব্লাড যেতে চায় এবং এইখানে আমাদের দুইটা কাজ বন্ধ হয়ে যায়, তখন যেই ব্লাডের কলামটা যেতে চাচ্ছিল সেখানে একটা টার্বুলেন্স তৈরি হয়। এই ব্লাড ফ্লোতে যারা যেতে চাচ্ছিল তারা যেতে পারলো না, যেতে পারলো না, ধাক্কা খেলে একটা টার্বুলেন্স তৈরি হলো। ব্যাপারটা এরকম, গেল, যেতে পারলো না, ধাক্কা খেলে একটা টার্বুলেন্স তৈরি হলো। এই যে টার্বুলেন্স তৈরি হলো, মেইনলি টার্বুলেন্সের জন্যই আমাদের হার্ট সাউন্ড তৈরি হয়। তো আমরা কিন্তু এই আহ যেটা আমাদের মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ, এখানে কেন আমাদের হার্ট সাউন্ডটা তৈরি হয় আমরা সেটা বুঝলাম। মেইন মেকানিজম হচ্ছে ব্লাড ফ্লোর টার্বুলেন্স। এটা যেতে চেয়েছিল এইদিকে, কাজটা বন্ধ হয়ে যাওয়ার কারণে ব্যাক হয়ে আসলো এবং ব্লাড ফ্লোটা টার্বুলেন্ট হলো। এই টার্বুলেন্টের জন্য আমরা পাবো হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। তাহলে এই ফার্স্ট হার্ট সাউন্ডের দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে মাইট্রাল কম্পোনেন্ট আর একটা হচ্ছে ট্রাইকাসপিড কম্পোনেন্ট। সো আমি এটা এখানে লিখি, একটা হচ্ছে মাইট্রাল আর একটা ট্রাইকাসপিড। এখন আমরা দেখি যে সেকেন্ড হার্ট সাউন্ড কেন তৈরি হয়। সেকেন্ড হার্ট সাউন্ড যখন এদিকে ফার্স্ট হার্ট সাউন্ড হলো, দ্যাট মিনস যখন আমাদের দুই পাশের ভেন্ট্রিকল একসাথে সিস্টোল করলো, সিস্টোল করলে ব্লাড তো যেতে পারলো না, মাইট্রাল দিয়েও যেতে পারলো না, ট্রাইকাসপিড দিয়েও যেতে পারলো না। যেতে না পারার কারণে একটা সময় হবে যে যখন এই অ্যাওর্টা থেকে প্রেসারটা আমাদের ভেন্ট্রিকল গুলাতে বা এখানে পালমোনারি আর্টারি থেকে এই এখানে রাইট ভেন্ট্রিকলে বেশি হয়ে যাবে, প্রেশারটা তার থেকে বেড়ে যাবে, তখন এটা এই অ্যাওর্টিক ভালভ দিয়ে চলে যাবে অ্যাওর্টাতে, আর রাইট ভেন্ট্রিকল থেকে পালমোনারি ভালভ দিয়ে ব্লাড চলে যাবে হচ্ছে পালমোনারি আর্টারিতে। তো যেতে থাকলো, ভালো কথা। আহ আমরা জানি যে আমরা আমরা অ্যাওর্টা দিয়ে উদাহরণটা দেই। অ্যাওর্টাতে হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার 120 আর ডায়াস্টোলিক হচ্ছে 80। যখন আমাদের ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করার মাধ্যমে এই ভেন্ট্রিকলের মধ্যে প্রেসার 80 থেকে বেশি করে ফেলবে, সাপোজ 81 হলো, তখন এই যেখানে লোয়েস্ট প্রেসার তো 80, এই 81 হলে এখন এখন এখানে হায়ার প্রেসার এটা এন্ট্রি করতে থাকবে আমাদের এই আমাদের লেফট ভেন্ট্রিকল থেকে অ্যাওর্টাতে। ওকে, সো এটা 80 থেকে উঠতে উঠতে 120 পর্যন্ত হবে, এবং এই যে যখন এখানে 80 হয়েছিল, এই যে ব্লাড গিয়ে কিন্তু এটাকে 80 থেকে 81 বানাবে। তারপর আবার যেটা করবে যে 82 যখন হবে আরো ব্লাড যাবে 82, দ্যাট মিনস 80-র পরে এখানে
80 থেকে যত বাড়বে, সাপোজ এখানে যদি 90 হয় প্রেশারটা, এখানেও ব্লাড গিয়ে 90 হবে। এখানে যদি 100 হয় তাহলে ব্লাড গিয়ে এখানেও 100 হবে। দ্যাট মিনস এখানে যত প্রেশার বাড়বে 80 পর, এখানেও সেম প্রেশারটা ট্রান্সমিটেড হবে এবং তার মাধ্যমে ব্লাডটা যেতে থাকবে। ওকে, এখন যখন ডায়াস্টল হবে একটা জিনিস চিন্তা করেন, তাহলে আমরা বললাম যে 80 পর আমাদের এই ভেন্ট্রিকলের মধ্যে প্রেশার যত বাড়বে, এওটাতেও সেই ব্লাডটা যাবে, এওটাতে সেই ব্লাডটা যাওয়ার জন্য সেই প্রেশারটাও বাড়বে এবং বাড়তে বাড়তে 120 পর্যন্ত হবে। তারপর যেটা হবে যে ভেন্ট্রিকল ডাইলেট করতে শুরু করবে, ভেন্ট্রিকল ডায়াস্টলে যাবে। ভেন্ট্রিকল যখন ডায়াস্টলে যাবে তখন 120 থেকে এটা আবার কমতে শুরু করবে, কমতে কমতে অনেক কমে যাবে। তো দেখা যাবে যে কমলে দেখা যাবে যে 120 থেকে 100 হলো। যখন 120 থেকে 100 হয়েছে তখনও কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে। ব্যাপারটা এরকম না যে ডায়াস্ট্রল শুরু করে দিলেই সাথে সাথে এই প্রেশার, এই যে আমাদের অ্যাওর্টিক ভালভ আছে এটার সাথে সাথে ক্লোজ হয়ে যায় না। যতক্ষণ পর্যন্ত এই প্রেশার গ্রেডিয়েন্টটা থাকবে ততক্ষণ পর্যন্ত ব্লাড যেতেই থাকবে। আমরা সিস্টোলের কয়েকটা ফেজ পড়েছি, একটা হচ্ছে র্যাপিড ভেন্ট্রিকুলার ইজেকশন ফেজ এবং একটা ফেজ আছে যে ডায়াস্টেসিস। ডায়াস্টেসিস হচ্ছে যখন ভেন্ট্রিকল এরকম ডাইলেট করে, আমরা তো বুঝতেছি ব্যাপারটা কি, যে 120 আছে, ওকে 120 থেকে যখন 100 হবে ডায়াস্টোল শুরু করে দিয়েছে, তার মানে এই না যে এই প্রেশার এই ভালভটা ক্লোজ হয়ে যাবে। এই ভালভটা ক্লোজ হবে তখনই যখন এর ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, দ্যাট মিনস 80 থেকেও কমে যাবে। সাপোজ যদি 70 হয়, তখন যেটা হবে যে তখন ব্লাড কলাম চাইবে যে 80 থেকে এখন এটা চলে আসতে আমাদের 70-তে, এখন একটা ব্যাকওয়ার্ড ফ্লো আসতে চায়, কারণ এটা তো কমে গেছে। আমাদের ফ্লুইড সবসময় চায় হাই প্রেশার থেকে লো প্রেশারে। যখন এই অ্যাওর্টার ব্লাডটা মানে ব্যাক ফ্লো করে ভেন্ট্রিকলে চলে আসতে চাইবে, তখন হবে কি যে আমরা যদি অ্যাওর্টার কথা চিন্তা করি, এটা অ্যাওর্টা, এটা হচ্ছে দুই পাশের অ্যাওর্টিক ভালভ। যখন ব্লাডটা ব্যাক করতে চাইতেছে তখন এটা করবে কি যে কাস্পের উপরে এসে ড্রপ করবে। কাস্প দুইটার উপরে এসে ড্রপ করলে কাস্প দুইটা স্ট্রেট হয়ে যাবে এবং এটা ব্লক করে দিবে। আর ওই যে আমাদের ব্লাড কলাম ফল করতে চেয়ে এটা এখানে ফল করতে পারলো না, এখানে একটা টার্বুলেন্স ক্রিয়েট হবে। টার্বুলেন্স হলে ভাইব্রেশন হবে, ওই ভাইব্রেশনটাই আলটিমেটলি সাউন্ড প্রডিউস করে। ওকে, এখানে আমরা দেখেছিলাম যে টার্বুলেন্সের জন্য হার্ট সাউন্ড হয়, কারণ টার্বুলেন্সটা গিয়ে একটা ভাইব্রেশন তৈরি করে। এই ভাইব্রেশনটা পুরো ব্লাড কলামকে এখানে এভাবে মুভমেন্ট করে, মুভমেন্ট করলে আমরা এটা কার্ডিয়াক মায়োসাইটেও এই ভাইব্রেশনটা চলে আসে। তখন আমরা এখানে আমরা এই এখানে যদি স্টেথোস্কোপ ধরি আমাদের এই অ্যাপেক্স রিজনে, তখন দেখা যাবে যে আমরা মাইট্রাল ভালভের সাউন্ডটা পাচ্ছি। ওকে, আমরা এটা ডিটেলস আলোচনা করব যে কোন রিজিয়নে আমরা কোন সাউন্ড পারবো। কিন্তু আমাদের তাইলে এখন ফার্স্ট অফ অল এই ফার্স্ট হার্ট সাউন্ড এবং সেকেন্ড হার্ট সাউন্ডের প্রোডাকশনের মেকানিজমটা আমরা বুঝলাম। তো এখানে যে পালমোনারি ভালভের মেকানিজমটাও সেম, যে একটা সময় পর্যন্ত যেতে থাকবে, যখন এই ভেন্ট্রিকলটা ডায়াস্টলে যাবে, ডায়াস্টলে গেলে এখানে প্রেসারটা যখন কমতে থাকবে, প্রেসার কমতে কমতে এমন একটা পর্যায়ে যাবে যে এখানে যে প্রেসারটা আছে, সাপোজ এখানে প্রেসার খুব সম্ভবত 15 সামথিং এরকম থাকে, 15 থেকেও যখন লো হয়ে এটা 10 যাবে, আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তখন এখান থেকে ব্লাডটা আবার ব্যাক করতে চাইবে। ব্যাক করতে চাইলেই এই পালমোনারি ভালভ দুইটা ক্লোজ হয়ে যাবে, ক্লোজ হয়ে গেলে ব্যাক করতে পারবে না, একটা টার্বুলেন্স তৈরি হবে। টার্বুলেন্স হলে ভাইব্রেশন হবে এবং সেটা আমরা সেকেন্ড হার্ট সাউন্ড হিসাবে পাবো। তাইলে আমরা দেখলাম সেকেন্ড হার্ট সাউন্ডের মেকানিজম, দেখলাম যে কিভাবে সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয় এবং এটা দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে অ্যাওর্টিক কম্পোনেন্ট আর একটা হচ্ছে পালমোনারি কম্পোনেন্ট। এখন আমরা ডিসকাশন করব যে এই যে হার্ট সাউন্ড, যেটাকে আমরা বলতেছি ফার্স্ট হার্ট সাউন্ড, যেটা মেইনলি মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ ক্লোজার হওয়ার সময় ব্লাড কলামের যে টার্বুলেন্সের জন্য যে ভাইব্রেশন, সেই জন্য প্রডিউস হচ্ছে। আর সেকেন্ড হার্ট সাউন্ড যেটা অ্যাওর্টিক এবং পালমোনারি ভালভ ক্লোজ হওয়ার জন্য তৈরি হচ্ছে, এদের আলাদা ভাবে শোনা যায় কি না। দ্যাট মিনস এই আমরা যদি আলাদা ভাবে শুনতে পারি যে হ্যাঁ এটা অ্যাওর্টিক ভালভের ক্লোজ হলো, এই যেটা পালমোনারি ভালভ ক্লোজ হলো, ওকে, তাহলে আমরা বলবো যে স্প্লিটিং অফ দ্যাট হার্ট সাউন্ড। প্রথম আমাদের জানতে হবে যে স্প্লিটিং হয় কিনা, ফার্স্ট হার্ট সাউন্ড স্প্লিটিং হয় কিনা, সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিটিং হয় কিনা, না হলে কেন হয়, না হলে কেন হয় না, আমাদের ফার্স্ট এটা জানতে হবে। তারপর আমরা দেখবো যে আসলে স্প্লিটিং যাদের হয় কেন হচ্ছে। ওকে, ফার্স্ট অফ অল আমরা কথা বলি ফার্স্ট হার্ট সাউন্ড নিয়ে। তো এখন আমরা কিন্তু জানি যে ফার্স্ট হার্ট সাউন্ডের দুইটা কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে মাইট্রাল কম্পোনেন্ট এবং ট্রাইকাসপিড কম্পোনেন্ট, এবং এরা তৈরি হবে কখন, যখন ভেন্ট্রিকল সিস্টোল করবে। ওকে, এখন ভেন্ট্রিকল যখন সিস্টোল করে তখন এই দুইটা ভালভ
এই দুইটা আমি সহজভাবে বলার জন্য টিপিক্যাল যে ওয়েতে বলি সেই ওয়েতেই বলবো যে ভালভ ক্লোজ হলে সাউন্ড তৈরি হয়। ওকে, কিন্তু আমরা কিন্তু বেসিক মেকানিজমটা আলোচনা করেছি যে ভালভ ক্লোজ হলে অ্যাকচুয়ালি কেন সাউন্ড তৈরি হয়, কিন্তু এই জিনিসটা সহজ করে বলার জন্য আমি প্রতিবার বলবো যে ভালভ ক্লোজ হলে সাউন্ডটা তৈরি হবে। ওকে, এখন থেকে আমি এভাবে কথাটা বলবো। তো এখানে যখন এই দুইটা ভেন্ট্রিকল একসাথে সিস্টলে যাবে, রাইট, একসাথে সিস্টলে গেলে যেটা হবে যে কখন এই ভালভটা ক্লোজ হবে মাইট্রাল এবং ট্রাইকাসপিড, যখন এই অ্যাট্রিয়াম গুলো থেকে তাদের প্রেসারটা বেড়ে যাবে। ওকে, এখন এই আমাদের রাইট অ্যাট্রিয়াম এবং লেফট অ্যাট্রিয়াম এদের প্রেসারের অ্যামাউন্টটা খুবই কম। আমরা একটু দেখে নেই কত এক্সাক্ট সংখ্যাটা যেন, সেটা হচ্ছে আহ রাইট সরি লেফট অ্যাট্রিয়ামে হচ্ছে 12 থেকে কম প্রেসার, আর রাইট অ্যাট্রিয়ামে প্রেসার হচ্ছে 5 থেকে কম। দ্যাট মিনস আমরা বুঝতে পারতেছি এখানে কিন্তু প্রেসার বেশ ভালোই কম। আর অন্যদিকে আমাদের যে এওরটা, এখানে প্রেসার সিস্টোলিক থাকে 120, ডায়াস্টোলিক 80, আর যেটা হচ্ছে পালমোনারি আর্টারি সেখানে থাকে হচ্ছে 25/8। পালমোনারি সিস্টেমে প্রেসারটা কম। এখন পালমোনারি সিস্টেমে প্রেসার কেন কম, এখানে কেন 25/8 এটা নিয়ে আমরা ডিসকাশনে আসবো কিছুক্ষণ পরে। এখন তাহলে আমরা দেখলাম যে এখানে প্রেসার খুবই কম ছিল, 12 থেকে কম, আর এখানে ছিল 5 থেকে কম। সো দ্যাট মিনস এই যে মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ এরা যে ক্লোজ হবে, এদের ক্লোজ হওয়াটার জন্য আমাদের ভেন্ট্রিকলকে খুব বেশি পরিমাণ প্রেসার জেনারেট করতে হয় না। ওকে, আহ এই জন্য যখন কিছু অল্প পরিমাণে প্রেসার জেনারেট করে তখনই দেখা যায় যে প্রায় সেম টাইমে দুইটা একসাথে ক্লোজ হয়ে যায়। কারণ এটা 12 থেকে কম আর এটা 5 থেকে কম। 12 থেকে কত হতে পারে, 10, 8, 6 এরকম সংখ্যাটা। এখানে 5 থেকে কম কত, 4, 2 এরকম। ঠিক আছে, সো দেখা যায় যে যখন ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করে খুব সাথে সাথে এই প্রেসারটা ভেন্ট্রিকল জেনারেট করে ফেলে। জেনারেট করলে একসাথে ধাপ করে দুটা বন্ধ হয়ে যায়। তো সাধারণত আমরা এই কারণে ভেন্ট্রিকলের মধ্যে যে ফার্স্ট হার্ট সাউন্ড হয় ভেন্ট্রিকুলার সিস্টলে, এটা আমরা আলাদাভাবে শুনতে পারি না। সো স্প্লিটিং অফ ফার্স্ট হার্ট সাউন্ড বলতে সাধারণত কোনো কন্ডিশন নাই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড হয় কিনা সেটা দেখি। এখন উত্তর হচ্ছে যে হ্যাঁ হয়, স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড আছে। দ্যাট মিনস আমরা এই হার্ট সাউন্ডে পালমোনারি কম্পোনেন্ট এবং অ্যাওর্টিক কম্পোনেন্ট আলাদাভাবে শুনতে পারি। তো প্রথমে আমরা ফিজিওলজিক কন্ডিশনে পড়বো যে ফিজিওলজিক কন্ডিশনে নর্মাল কন্ডিশনেই আমরা এদের আলাদা আলাদাভাবে শুনতে পারি কেন। ওকে, সো ফার্স্টে আমি বেসিক কথাটা আলোচনা করি যে কেন এটা আলাদা আলাদা ভাবে দুজন স্টপ হবে। মেকানিজমটা হচ্ছে আমরা কিন্তু এখন বুঝে গিয়েছি যে দুইটা ফার্স্ট হার্ট সাউন্ডের যে কম্পোনেন্ট, দ্যাট মিনস আমাদের মাইট্রাল ভালভ এবং ট্রাইকাসপিড ভালভ তারা একসাথেই ক্লোজ হয়ে গেল। ক্লোজ হয়ে যাওয়ার পর ওপেন হবে কোন ভালভ? ওপেন হবে হচ্ছে আমাদের পালমোনারি ভালভ এবং অ্যাওর্টিক ভালভ। এই দুইটা ভালভ দিয়ে ব্লাড ফ্লো হতে থাকবে, থাকলো। ভেরি গুড। এখন যদি এই রকম হয় যে কোন ভালভে বেশিক্ষণ ধরে ফ্লো হচ্ছে, অতক্ষণে আহ, অতক্ষণে অপোজিট পাশের যে ভেন্ট্রিকলটা আছে সেটা যেই ভালভ দিয়ে যাচ্ছে সেখানকার ফ্লো শেষ হয়ে গেছে। আমি আবারও বলি, সাপোজ আমরা এখানে বেশি ব্লাড আসলো কোনো কারণে, এখানে তখন ব্লাডটা কম্পারেটিভলি কম। সো এরকম কিছু কন্ডিশন তৈরি হবে যেখানে আমাদের রাইট ভেন্ট্রিকলে ব্লাডটা বেশি চলে আসবে, ভেনাস রিটার্নটা বাড়বে। ভেনাস রিটার্নটা যদি বাড়ে, এখানে ব্লাডটা বেশি, যখন ব্লাডটা বেশি হবে তখন এটা কিন্তু যেহেতু কম্পারেটিভলি রাইট ভেন্ট্রিকল থেকে লেফট ভেন্ট্রিকলে ব্লাডের অ্যামাউন্ট কম্পারেটিভলি কম, তখন যেটা হবে যে যখন সিস্টুলে যাবে এই অল্প পরিমাণ ব্লাড ইজেক্টেড হয়ে যাবে ইজিলি। ওকে, বাট এই ব্লাডটাকে ইজেক্ট করার জন্য এই রাইট ভেন্ট্রিকলকে আরো অনেকক্ষণ ধরে কন্ট্রাক্ট করা লাগবে। প্লাস লেফট ভেন্ট্রিকলের মাসেলের মায়োকার্ডিয়াম যে সেলগুলো সেগুলো অনেক থিক হওয়ার কারণে এরা খুব ইজিলি অনেক হাই প্রেসার জেনারেট করতে পারে। সো এখান থেকে ইজেকশনটা খুব ফাস্ট হয়। ইউজুয়ালি নর্মাল কন্ডিশনে যখন দুই জায়গাতে সেম পরিমাণ ব্লাড থাকে তখন অলমোস্ট সেম টাইমে দুইটা রিজেকশন শেষ হয়। কিন্তু এখানে যদি এরকম কোনো কন্ডিশন হয় যে রাইট ভেন্ট্রিকলে বেশি ব্লাড চলে এসেছে লেফট ভেন্ট্রিকলের তুলনায়, তখন দেখা যায় কি যে এটা ইজেক্ট করে ফেলেছে। ইজেক্ট করার পর
যেটা কি হবে, এই ভেন্ট্রিকলের আমাদের এই অ্যাওর্টাতে যে ব্লাড গুলো চলে এসেছে তারা কিন্তু এখন ফল করতে চাইবে। যখন ফল করতে চাইবে তখনই আমরা জানি যে আমাদের এই অ্যাওর্টিক ভালভটা ক্লোজ হবে। তো যখন ওরা ফল করতে চাইছে, কারণ আমরা অলরেডি আমাদের লেফট ভেন্ট্রিকল থেকে ইজেক্ট করে দিয়েছি, যখন ওরা ফল করতে চাইছে তখনও দেখা যায় যে আমাদের এই লেফট ভেন্ট্রিকলে ব্লাড যেহেতু বেশি ছিল তারা তখনও ইজেক্ট হচ্ছে। সো ব্যাপারটা এরকম হবে, যখন ওরা ফল করতে চাইছে আমরা আগেই অ্যাওর্টিক কম্পোনেন্টটা পেয়ে যাব, কিন্তু তখনও দেখা যাচ্ছে যে পালমোনারি কম্পোনেন্ট থেকে আরো মানে ব্লাড তখনও রাইট ভেন্ট্রিকল থেকে ইজেক্ট হচ্ছে, বের হয়ে যাচ্ছে। সো এই পালমোনারি কম্পোনেন্টটা আরেকটু পরে হবে। সো ফিজিওলজিক স্প্লিটিং হচ্ছে আমাদের বডিতে এরকম কোনো ফিজিওলজিক একটা কন্ডিশন তৈরি হবে যেটা কোনো প্যাথোলজি তার নর্মাল ব্যাপার, সেখানে এরকম একটা ফিজিওলজিক্যাল কন্ডিশন আসবে যেখানে রাইট ভেন্ট্রিকলে ব্লাডের অ্যামাউন্ট বেড়ে যাবে। বেড়ে গেলে তখন আমরা যদি ওই সময় পেশেন্টের সেকেন্ড হার্ট সাউন্ড শুনি, আমরা অ্যাওর্টিক কম্পোনেন্টটা আগে পাবো, একটু পরে গিয়ে পাবো হচ্ছে পালমোনারি কম্পোনেন্ট। ওকে, সো আমরা বললাম তারপর আবার ডাব ডাব এরকম, যে অ্যাওর্টিকটা আগে হলো তারপর হচ্ছে পালমোনারি কম্পোনেন্টটা হলো। এখন প্রশ্ন হচ্ছে এটা কোন কন্ডিশন ফিজিওলজিক, তাও আবার সেটা হচ্ছে এরকম কোন একটা কন্ডিশন যেখানে ভেনাস রিটার্ন বাড়ে। ভেনাস রিটার্ন হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমাদের ভেন গুলো বেশি, ভেন দিয়ে বেশি ব্লাড নর্মাল থেকে আসছে আমাদের হার্টে। এখন কখন হয় সেটা হচ্ছে ইন্সপিরেশনে, খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইন্সপিরেশনের মেকানিজম কিন্তু আমরা জানি যে ইন্সপিরেশন আসলে কিভাবে হয়। ইন্সপিরেশন একটা অ্যাক্টিভ প্রসেস। ইন্সপিরেশনে আমরা কিন্তু রেসপিরেটরি সিস্টেমে ডিটেইলস আলোচনা করেছি যে আসলে কিভাবে ইন্সপিরেশন হয়। আমরা যদি একটু একটু রিক্যাপ করি তাহলেই আমরা বুঝতে পারবো যে ইন্সপিরেশনে কেন এই ঘটনাটা ঘটবে, কেন ভেনাসিজনটা বাড়বে। আমরা যদি পেশেন্টের থোরাক্স, এটা ডায়াফ্রাম আর এটা অ্যাবডোমেন, ওকে এভাবে ভাগ করে নিলাম, এটা হচ্ছে তার আম্বিলিকাস, এটা দুটা পা। এখন যেটা হয় যে ইন্সপিরেশনের সময় ডায়াফ্রামটা কন্ট্রাক্ট করে, এবং আমরা জানি আমাদের ইন্সপিরেশনের মেইন মাসেল হচ্ছে দ্য ডায়াফ্রাম। ডায়াফ্রাম যখন কন্ট্রাক্ট করে তাহলে এখানে আগে এরকম কন্ডিশনে ছিল, এখন কন্ট্রাক্ট করে এরকম হয়ে গেছে। আগে তার ভলিউম ছিল এইটুকু, এখন তার ভলিউম হচ্ছে এইটুকু। সো যখন কোনো ক্যাভিটিতে ভলিউম বাড়ে, সো আমাদের ইন্টারথোরাসিক ভলিউম বেড়ে গেছে, বয়েলস ল অনুযায়ী প্রেসার কমবে। আর যদি প্রেসার কোথাও কমে যায় তাহলে ইন্টারথোরাসিক প্রেসার এখন কম কোথায়, ইন্সপিরেশনের সময়। সো যখন ইন্সপিরেশনের মধ্যে ইন্টারথোরাসিক প্রেসার বাড়বে তখনই কিন্তু আমরা জানি বাইরে থেকে এয়ার এন্ট্রি করবে, কারণ আমরা জানি এখানে প্রেসার কম আর সবসময় ফ্লুইড হাই প্রেসার থেকে লো প্রেসারে আসতে চায়। এখন ফ্লুইড বলতে শুধুমাত্র এয়ার না, আমাদের ব্লাড একটা ফ্লুইড, তাই না? তো আমাদের অ্যাবডোমেন এবং লিম্বে যে ব্লাড গুলো আছে যারা ড্রেইন করে আমাদের হার্টে এসে, সেখান থেকে তারাও দেখবে যে আমাদের উপরের অংশে প্রেসার কমে গেছে। তো এখানে প্রেসার কম্পারেটিভলি বেশি, তখন এই ব্লাড গুলো বেশি বেশি আসতে চাইবে আমাদের থোরাসিক কম্পোনেন্টে। দ্যাট মিনস ভেইন দিয়ে, সুপিরিয়র ভেনা কাভা এবং ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে তখন ব্লাড বেশি ড্রেন হবে, এবং আলটিমেটলি তারা সবাই চলে আসবে আমাদের রাইট ভেন্ট্রিকলে। দ্যাট মিনস যখন ইন্সপিরেশন হবে তখন ইন্টারথোরাসিক প্রেসার কমে যাওয়ার কারণে ভেনাস রিটার্ন বাড়বে এবং সাথে রাইট ভেন্ট্রিকুলার ফিলিংটাও বাড়বে। রাইট ভেন্ট্রিকুলার মধ্যে এখন বেশি ব্লাড, আর যদি বেশি ব্লাড হয় তাহলে রাইট ভেন্ট্রিকল থেকে বেশি ব্লাড বের হইতে হবে, অনেকক্ষণ ধরে বের হবে। যতক্ষণ ধরে বের হবে অতক্ষণ এই অ্যাওর্টিক কম্পোনেন্ট বের করে দিয়ে তার একটা হার্ট সাউন্ড ওটা বন্ধ হয়ে যাবে, অ্যাওর্টিক হার্ট সাউন্ড তৈরি করে ফেলবে। কিন্তু এই আমাদের পালমোনারি কম্পোনেন্ট যেটা, এটার ক্লোজ হতে একটু সময় লাগবে, কারণ রাইট ভেন্ট্রিকল থেকে ইজেকশন টাইমটা একটু বেশি, এই জন্য ডিলেড ক্লোজার হবে। তো আশা করি এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তো এখন যদি আমরা দেখি তাহলে এটা সবসময় আমরা ইন্সপিরেশনের সময় পাবো। তো একটা পেশেন্টের আমরা যদি ইন্সপিরেশনের সময় হার্ট সাউন্ডটা আঁকি, মানে এক্সপিরেশনে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে না। তাহলে এক্সপিরেশনে সাপোজ এটা হচ্ছে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড, আর ফার্স্ট হার্ট সাউন্ডকে আমরা একটা দাগ দিলাম, একটা দাগ দিয়ে লিখলাম কারণ দুইটা একসাথে হয়। সেকেন্ড হার্ট সাউন্ড কাইন্ড অফ যে দুইটা কম্পোনেন্ট এটা একসাথেই খুব পাশাপাশি থাকবে, অ্যাওর্টিক আর পালমোনারি খুবই কাছাকাছি, এই জন্য আমরা অ্যাপ্রক্সিমেটলি এত কাছাকাছি যে একটা সাউন্ড হিসাবেই পাবো, লাবডাব লাবডাব। ওকে, বাট যখন পেশেন্টটা ইন্সপিরেশন নিবে, এটা আমরা এক্সপিরেশনের কথা বললাম, যখন ইন্সপিরেশন নেবে ফার্স্ট হার্ট সাউন্ড নরমাল থাকবে, আমরা আলোচনা করেছি যে কেন এটা স্প্লিট হবে না। সেকেন্ড হার্ট সাউন্ড অ্যাওর্টিক কম্পোনেন্টটা দেখলাম যে আগে স্টপ হয়ে গেছে, একটু পরে গিয়ে পালমোনারি কম্পোনেন্টটা স্টপ হবে। সো এই ক্ষেত্রে আমরা দেখবো যে ফিজিওলজিক স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড হয়ে গেল কখন, ইন্সপিরেশনে। এটা আমি সাজেস্ট করব যে অনেক অনেক
রিসোর্স আছে অনলাইনে, আপনারা যদি একটু অডিও গুলো মন দিয়ে শুনেন তাহলে জিনিসগুলো বুঝতে পারবেন। আর আমাদের নুব মেডিকো ইউটিউব, আমাদের নুব মেডিকো টেলিগ্রাম চ্যানেলে আমি লিটম্যান অসকালটেশনের যে অডিও রেকর্ডিং আছে, খুবই চমৎকার, খুবই মারাত্মক অডিও রেকর্ডিং, সেগুলা বিভিন্ন ধরনের হার্ট সাউন্ডের, সেগুলো আপনারা যদি শুনেন আমার বিশ্বাস আপনারা এই বিভিন্ন ধরনের হার্ট সাউন্ডে মাস্টার হয়ে যাবেন। ওকে, তো আপনারা চাইলে নুবমেডিকোর যে টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন করে এগুলা দিতে পারেন। অনেক প্রায় 20-25 ধরনের হার্ট সাউন্ড, বিভিন্ন কন্ডিশনের হার্ট সাউন্ড দেওয়া আছে সেখানে। এটা একদম খুবই সুন্দর শোনা যায় এবং এটা লিটম্যান কোম্পানির এই হার্ট সাউন্ড গুলো তৈরি করা। এখন এখানে একটা জিনিস আমাদের জানতে হবে, পালমোনারি আর্টারিতে আমরা বলেছি প্রেসার কিন্তু কম থাকে। ওকে, প্রেসারটা যেন কত দেখেছিলাম, 25/15 বা সামথিং এরকম কিছু একটা, আমার শর্ট টার্ম মেমোরি খুবই খারাপ। সো এই যে অল্প প্রেসার, দ্যাট মিনস এটা তো অবভিয়াস যে আমাদের এওটার মধ্যে প্রেসার হচ্ছে 120/80, তার থেকে এখানে প্রেসার অনেক কম। প্রেসার অনেক কম কেন, প্রশ্ন হচ্ছে এটা, তাই না? সেম ব্লাডই তো যাচ্ছে, এই ব্লাড গুলা গিয়ে তো আবার এখানে ড্রেন করবে, এখানে প্রেসার এত বেশি এওটাতে, বাট এইখানে আমাদের পালমোনারি আর্টারিতে প্রেসার এত কম কেন? এটা আসলে নর্মাল ভেসেলের একটা প্রপার্টি সম্পর্কে আলোচনা করা হচ্ছে, যে আমাদের স্প্লিটিং অফ হার্ট সাউন্ড সম্পর্কে আসলে ডিসকাশন শেষ। কারণ হচ্ছে এই জায়গার ক্যাপাসিটিটা অনেক বেশি, বা আমরা যদি বলি কমপ্লায়েন্স, কমপ্লায়েন্সের মানেই ক্যাপাসিটি। ওকে, এই আমাদের পালমোনারি ভাস্কুলাচারের কমপ্লায়েন্সটা অনেক বেশি। ওকে, সো কমপ্লায়েন্স মানে কি? কমপ্লায়েন্স মানে হচ্ছে আমি যদি কোথাও সিঙ্গেল ভলিউম ব্লাড দিলাম, সাপোজ এখানে আমরা 1 ml ব্লাড দিলাম, এওটাতেও 1 ml ব্লাড দিলাম। এখন যদি এরকম হয় এই ভাস্কুলেচারটা যদি থিন হয়, দ্যাট মিনস চিকন হয়, প্লাস এখানে ইলাস্টিন থাকে, তাহলে যেটা হবে যে ওরা এই 1 ml ব্লাড এরা একটু ডাইলেট করে নিবে, খুব মাইক্রো লেভেলে ডাইলেট করে তারা এটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে যেন এখানে প্রেসারটা না বাড়ে। ওকে, কিন্তু এই ব্লাডটাকে সেম 1 ml ব্লাড আমরা যদি এওটাতে দিই, তাহলে দেখা যাবে যে ব্লাড ভেসেলটার মধ্যে ইলাস্টিক কম্পোনেন্ট কম, মাসকুলার কম্পোনেন্ট বেশি, এরা খুব একটা রিলেট করবে না, এরা এই ভেসেলের ওয়ালে ভালো পরিমাণ প্রেসার ক্রিয়েট করবে। সো কমপ্লায়েন্স হচ্ছে, বলা হয় যদি আমরা সেম ভলিউম দেই তাহলে প্রেসার চেঞ্জ কেমন, যদি প্রেসার চেঞ্জ কম থাকে তাহলে তার কমপ্লায়েন্সটা বেশি। কমপ্লায়েন্সের ইকুয়েশন হচ্ছে ডেল ভি ডিভাইডেড বাই ডেল পি। এখন আমরা যদি ভলিউম চেঞ্জ সেম করলাম, 1 ml দিলাম, এখন যদি প্রেসার চেঞ্জ কারো কম হয়, দ্যাট মিনস এখানে ইলাস্টিন আছে, খুব একটা প্রেসার জেনারেট করতেছে না, এটা অ্যাডাপ্ট করে নিচ্ছে, তাহলে তার কমপ্লায়েন্স বেশি। কমপ্লায়েন্স যদি বেশি হয় তার মানে এখানে কিন্তু আমাদের বেশি বেশি ব্লাড ও হোল্ড করতে পারবে, কারণ আমরা ব্লাড দিলে সে এটা অ্যাবজর্ব করে নিচ্ছে, অ্যাডজাস্ট করে নিচ্ছে, তাকে বলা হয় তাকে আমরা বলতেছি যে হ্যাঁ এটার ক্যাপাসিটি অনেক বেশি, কারণ সে নিতে পারতেছে। সো এই জিনিসটা আমাদের জানতে হবে যে পালমোনারি ভাস্কুলাচারের কমপ্লায়েন্স বা ক্যাপাসিটিটা বেশি, এই জন্য এখানে খুব একটা প্রেসার জেনারেট হয় না, আমরা দেখেছি। আহ এই এই জিনিসটাকে বলা হয় মানে কমপ্লায়েন্সের উল্টা জিনিসটাকে বলা হয় হচ্ছে ইম্পিডেন্স। ওকে, ইম্পিডেন্স, ইম্পিডেন্স হচ্ছে কমপ্লায়েন্সের উল্টা। দ্যাট মিনস ইম্পিডেন্স হচ্ছে জিনিসটা কত রিজিড, যত ইম্পিডেন্স বেশি প্রেসারটা অত দ্রুত বাড়বে। এটা আমাদের বুঝতে হবে যে এটা আমাদের এওটাতে আছে, এওটার কমপ্লায়েন্স কম, ইম্পিডেন্স বেশি। আর এই পালমোনারি ভাস্কুলাচারে কমপ্লায়েন্স বেশি, ইম্পিডেন্স কম। ইম্পিডেন্সের মানে কি? ইম্পিডেন্সের মানে হচ্ছে আমরা সিঙ্গেল ভলিউম দিলে প্রেসার কত বাড়বে। এখন যদি এরকম হতো যে না, এখানে দিয়ে প্রেসারটা অনেক বেড়ে গেছে, আমরা একটু ব্লাড দিলে এখানে প্রেসার হয়ে গেছে 100, তাহলে এইটা কিন্তু এতক্ষণ ধরে ব্লাড রিসিভ করতো না, যেহেতু প্রেসার বেড়ে গেছে। তো প্রেসার বেড়ে গেলে ওরা হচ্ছে আবার ব্যাক করতে চাইতো, কিন্তু যেটা হয় হচ্ছে আমাদের এওটাতে ইম্পিডেন্স অনেক বেশি, ইজিলি ব্যাক করতে চায়, কিন্তু এখানে ইম্পিডেন্স কম হওয়ার কারণে ব্যাক করতে চায় না, এটা ফ্লো হতেই থাকে, ফ্লো হতেই থাকে। তো এই ইম্পিডেন্স কম থাকার কারণেই অনেকক্ষণ ধরে ফ্লো হয়, এবং এটাই কিন্তু ডিলেট ক্লোজারের জন্য রেসপন্সিবল, এবং আলটিমেটলি আমরা বলতে পারি ডিলেট ক্লোজারের কারণেই এই আমাদের আহ যে পালমোনারি কম্পোনেন্ট এটা অ্যাওর্টিক কম্পোনেন্ট থেকে স্প্লিট হয়। তো এটাই ছিল আমাদের ফিজিওলজিক্যাল স্প্লিটিং অফ সেকেন্ড হার্ট সাউন্ড সম্পর্কে আমাদের ডিসকাশন। আশা করি আমি আপনাদের আমার আইডিয়াটা শেয়ার করতে পেরেছি। যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করার রিকোয়েস্ট থাকলো আমাদের কন্টেন্ট গুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।